এবার যুক্তরাষ্ট্রের দাবানল নিয়ন্ত্রণে সাহায্য করার ঘোষণা দিল ইরান। অনেকটা অবাস্তব মনে হলো এমন ঘটনাই ঘটেছে বলে আন্তর্জাতিক গণমাধ্যম এখন তোলপাড়। আমাদের সকলেই অবগত যে মধ্যপ্রাচ্যে ইরানকে যুক্তরাষ্ট্রের প্রধান শত্রু হিসেবে বিবেচনা করে হোয়াইট হাউস। ইরানের কাশেম সোলাইমানিকে হত্যার মধ্য দিয়ে এই শত্রুতার মাত্রা ছাড়িয়েছে আকাশচুম্বী। সেই ইরানই এবার ঘোষণা দিয়ে বসলো যুক্তরাষ্ট্রকে সাহায্য করার। কেউ কেউ হয়তো মনে করছেন সিম্প্যাথি নেওয়ার জন্য এই বিবৃতি দিয়েছে তেহরান, কিন্তু এমনটা আসলে কিছুই না। বিশ্বে মানবতাকে প্রতিষ্ঠা করার দায়িত্ববোধ থেকে দাবানল প্রতিহত করার কাজে এবং মানবিক ত্রাণ পাঠাতে প্রস্তুতির কথা ঘোষণা দিয়েছে ইরান। ইরানের রেড ক্রিসেন্টের প্রধান টি হোসাইন কালিবান শনিবার আমেরিকার রেড ক্রসের প্রধান নির্বাহী কর্মকর্তা টি হোলজের কাছে লেখা এক চিঠিতে এই প্রস্তুতির ঘোষণা দিয়েছেন। তার চিঠিতে এই ভয়াবহ দাবানলে জানমাল হারানো পরিবারগুলোর প্রতি শোক ও সমবেদনা জানান। চিঠিতে তিনি বলেন, প্রাকৃতিক ও মানবসৃষ্ট বিপর্যয় মোকাবিলা করার ব্যাপক অভিজ্ঞতা ইরানের রয়েছে। কাজেই ইরানের রেড ক্রিসেন্ট সোসাইটি তার র্যাপিড রিঅ্যাকশন টিমের পাশাপাশি উদ্ধারকারী সামগ্রী এবং আতত্যাগী ও প্রশিক্ষিত কর্মী বাহিনী পাঠাতে নিজের প্রস্তুতির ঘোষণা করছে। ইরানি রেড ক্রিসেন্টের প্রধান তার চিঠিতে আরও বলেন, ক্যালিফোর্নিয়ার ভয়াবহ এই অগ্নিকাণ্ড কেবল একটি জাতীয় সংকট নয়, বরং তা গোটা মানব সমাজের বিবেকের উপর একটি ক্ষত, যা সারা বিশ্বের সমস্ত দায়িত্বশীল ও সহানুভূতিশীল ব্যক্তিদের নাড়া দিয়েছে। তিনি আরও বলেন, ধোঁয়া ও আগুনে ভরা আকাশের নিচে শ্বাস নিতে কষ্ট পাওয়া মানুষগুলোর হৃদয় বিদারক দৃশ্য সহ্য করার মতো নয়। এ সময় তিনি মার্কিন রেড ক্রস প্রধানকে উদ্দেশ্য করে বলেন, জেনে রাখুন এই বিপদে আপনারা একা নন। গত 7 জানুয়ারি ক্যালিফোর্নিয়ার লস অ্যাঞ্জেলসে দাবানল ছড়িয়ে পড়ে, যার ফলে হাজার হাজার একর জমি এবং অসংখ্য ঘরবাড়ি ও ব্যবসায়িক প্রতিষ্ঠান পুড়ে ধ্বংস হয়ে গেছে। ব্রিটিশ গণমাধ্যমের দাবি, এই দাবানলে এখন পর্যন্ত 24 জনের মৃত্যু হয়েছে এবং সেই সাথে আরও 16 জন নিখোঁজ হয়েছে। দাবানল নতুন করে মোড় নিয়েছে ব্রিটেন পুটস এবং সান ফার্নান্দো ভ্যালির দিকে। মুহূর্তে হাজার হাজার এলাকা জুড়ে দাবানল ছড়িয়ে যাচ্ছে। লস অ্যাঞ্জেলেসের ইতিহাসে এমন ঘটনা এর আগে কখনো ঘটেনি। নেটিজেনরা কেউ কেউ এই ঘটনাকে আল্লাহর সৃষ্ট গজব বলে ব্যাখ্যা দিলেও কেউ কেউ যুক্তরাষ্ট্রের বাইডেন সরকারকেই দায়ী করছেন। আগামী 20 জানুয়ারি ডোনাল্ড ট্রাম্প দ্বিতীয় মেয়াদে আমেরিকার প্রেসিডেন্ট হিসেবে শপথ নেবেন। শপথ নেয়ার ঠিক 12 দিন আগে দাবানলের উৎপত্তি। রহস্য নয় কি?